অনেকের ফোনে এমন হয় যখন কথা বলা হয় তখন সাউন্ড ক্লিয়ার বোঝা যায় না, ওই পার থেকে কি বলতেছে সেটা সুন্দরভাবে বোঝা যায় না, ক্লিয়ার বোঝা যায়। আপনার ফোনে যদি এমন হয় আপনি যখন ফোনে কথা বলে সাউন্ড অনেক কম শুনতে পান, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি দেখে সেই সাউন্ড বাড়িয়ে নিতে পারেন। কথা বলার সময় যে সাউন্ডটা শুনতে পান আপনি সেই সাউন্ডটা বাড়িয়ে নিতে পারেন। এবং অনেক সময় দেখা যায় মিউজিক শোনার সময় সাউন্ডের মিষ্টতা নষ্ট হয়ে গেছে। আপনি যখন মিউজিক শুনেন তখন সাউন্ডটা সুন্দর লাগে না, আপনি কিন্তু ইচ্ছা করলে সেই সাউন্ডটাও অনেক সুন্দর করে নিতে পারেন, সাউন্ডের মিষ্টতা অনেক সুন্দর করে নিতে পারেন। ফোনে কথা বলার সময় যদি আপনি সাউন্ড অনেক কম শুনতে পান তাহলে কি করবেন, সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর 2 নম্বরে একটি অপশন দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন। এই অপশনটি প্রতিটা মডেলের ফোনেই আছে, হয়তো লেখাটা অন্যরকম থাকতে পারে, যেমন হয়তো শুধু সাউন্ড লেখা থাকতে পারে অথবা এইরকমও লেখা থাকতে পারে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন। এখানে আপনি একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন একটু নিচের দিকে যদি আপনি আসেন অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই অপশনগুলো সম্পূর্ণ অপশনটাই যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে এই ভিডিওতে শেষ করা যাবে না। অনেক অপশন আছে, অসংখ্য অপশন আছে। আপনি এখানে আসার পরে দেখবেন আপনার যেটা ভালো লাগে সেটা করবেন। যেমন আমি আপনাদের সাথে এখন যেটা শেয়ার করব সেটা হলো যে আপনার সাউন্ডের মিষ্টতা কীভাবে বাড়াবেন এবং আপনি যখন ফোনে কথা বলেন সেই সাউন্ডটি যদি কম হয় সেই সাউন্ডটাকে আপনি কীভাবে বাড়াবেন। তার জন্য আপনি কী করবেন, সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্টস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে উপরের এই যে ইকুয়ালাইজার, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে পপ, ক্লাসিক, জাজ, রক এবং নিচের দিকে আছে কাস্টম। আপনি কি করবেন, পপ এখানে রাখবেন এবং ক্লাসিক এখানে রাখবেন, জাজ এখানে রাখবেন এবং রক এখানে রাখবেন। এখানে রাখার পর আপনি যখন মিউজিক শুনবেন আপনি দেখবেন কোনখানে এই সবুজ বৃত্তটা রাখলে আপনার কাছে সেই মিউজিকটি অনেক ভালো লাগছে। এখানে আপনি মিউজিক শোনার সময় এভাবে চেক করে দেখবেন, এভাবে একটার পর একটা ট্রাই করে দেখবেন। আমি এটা নর্মাল রেখে দিলাম। তারপর আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখেন এখানে আর একটা অপশন আছে, এই যে এখানে যদি এই চাকাটা আপনি এইভাবে ঘুরান তাহলেও আপনি এখানে সাউন্ডের অনেক কিছু বুঝতে পারবেন। আপনি যখন কানে হেডফোন দিবেন অথবা আপনি যখন মিউজিক শুনবেন মোবাইলে সাউন্ড দিয়ে তখন এইভাবে এগুলা চেঞ্জ করবেন, এখান থেকেও চেঞ্জ করবেন। তারপর উপরের দিকে একটি অপশন এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এখানে যে অপশনগুলো আছে আপনি কিন্তু এই অপশনগুলো এইভাবে সাউন্ড বাড়িয়ে দিতে পারেন। আপনি যদি এইভাবে সাউন্ড বাড়িয়ে দেন দেখেন এখানে কিন্তু দ্বিগুণ হয়ে আছে। এখানে ছিল আপনার এইভাবে ছিল, এখানে নিচের দিকে কিন্তু এরকমভাবে ছিল। এখন ইচ্ছা করলে আপনি এখানে কাস্টম করে যে কোনো সাইজের সাউন্ড নিতে পারবেন। দেখেন এখান থেকে আপনি সাউন্ড বাড়িয়ে দিতে পারবেন এবং আপনি হেডফোন দিবেন অথবা যে কোনো মিউজিক শোনার সময় দেখবেন যে কোনখানে কোন ইটা রাখলে, কোন বৃত্তটা রাখলে আপনার কাছে অনেক সুন্দর লাগতেছে, সাউন্ডটা অনেক সুন্দর লাগতেছে। তারপরে বেসিক এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন এখান থেকেও আপনি এইভাবে সাউন্ডের মিষ্টতা বাড়িয়ে নিতে পারবেন। এখান থেকে সাউন্ড এবং এখান থেকে আপনি সাউন্ড হাই করে দিতে পারবেন, এখান থেকে এইভাবে সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন, অনেক সাউন্ড হবে। আপনার ফোনে যদি সাউন্ড অনেক কমে যায় এগুলো যদি আপনি বাড়িয়ে দেন তাহলে দেখতে পারবেন সাউন্ড অনেক বেড়ে গেছে। তারপরে আপনি এখানে নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন অ্যাডাপ্ট সাউন্ড, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, যেমন এই যে অ্যাডাপ্ট সাউন্ড ফর, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এখানে একটা অপশন দেখাচ্ছে মিডিয়া অ্যান্ড কল সাউন্ড, তারপর আছে অনলি মিডিয়া সাউন্ড এবং অনলি কল সাউন্ড। আপনি যেমন মিডিয়া অ্যান্ড কল সাউন্ড এই টিকটি যদি এখানে রাখেন তাহলে আপনার মিডিয়া মানে মিউজিক শোনার সময় যে সাউন্ড আছে সেই সাউন্ডটা আপনি কম বেশি করতে পারবেন, অনেক সুন্দর করতে পারবেন এবং কলের যে সাউন্ড আছে সেটাও আপনি অনেক সুন্দর করতে পারবেন, মানে অনেক সুন্দর হয়ে যাবে এখানে যদি আপনি এই টিকটি রাখেন। আর যদি মনে করেন যে আপনি অনলি মিডিয়া সাউন্ড, এখানে আপনি এই টিকটি দিবেন তাহলে কি হবে, আপনি যখন মিউজিক শুনবেন সেই সাউন্ডটি শুধু অনেক সুন্দর হবে। এবং এখানে দেখেন অনলি কল সাউন্ড, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন অনলি কল সাউন্ডের কাজ করবে, মানে আপনি যখন ফোনে কথা বলবেন তখন ওই সাউন্ডটি শুধু সুন্দর কাজ করবে, কিন্তু যখন আপনি মিউজিক শুনবেন সেই সাউন্ডটির কোনো কাজ করবে না। তাই আমি সাজেস্ট করবো আপনাদের কি করবেন, মিডিয়া অ্যান্ড কল সাউন্ড এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে এই অপশনটি এখানে ক্লিক করে দিবেন ওভার 60 ইয়ার্স ওল্ড, এখানে আপনি ওভার 60 ইয়ার্স ওল্ড এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেবেন।
তাহলে দেখতে পারবেন আপনার মিডিয়ার সাউন্ড এবং আপনি যখন ফোনে কথা বলেন সেই সাউন্ডটি অনেক সুন্দর শোনা যাবে। এই দুইটা কাজ যদি আপনি করেন তাহলে দেখবেন আপনার ফোনের সাউন্ড অনেক বেড়ে যাবে। ফ্রেন্ডস, এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনের কাজগুলো বলে শেষ করা যাবে না। আপনি যখন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনটিতে এখানে আসবেন, এখানে দেখেন আর এই যে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি একটা একটা করে চেক করে নেবেন যে আপনার ফোনের জন্য কোনটা ভালো হচ্ছে। দেখেন এখানে অনেক অপশন আছে, ভয়েস, মিউজিক, মুভি, মানে এখানে শেষ করার মতো অপশন নেই, মানে অসংখ্য অপশন আছে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।